গত 2 বছরের মধ্যে এই প্রথম নিউ ইয়র্ক সিটি শীতকালীন ঝড়ের কবলে পড়েছে। সকাল 7টা থেকে শুরু হয়ে চলে তুষার ঝড়। ঘন্টায় 2 ইঞ্চি পর্যন্ত তুষারপাতের সতর্কতা রয়েছে। নিউ ইয়র্ক সিটির 5 বড় ছাড়াও তুষার ঝড়ের প্রভাবে ডেলাওয়্যার থেকে নিউ জার্সি ও নিউ ইংল্যান্ড পর্যন্ত উপকূলীয় বন্যার সম্ভাবনা রয়েছে। ফিলাডেলফিয়া, নিউ ইয়র্ক সিটি, হার্টফোর্ড, কানেটিকাট ও বোস্টনে সকাল থেকে ঝড় শুরু হয়। ঘন্টায় 40 মাইল বেগে ঝড়ো হাওয়ার সঙ্গে ভারী তুষারপাতের ফলে রাস্তায় চলাচল বন্ধ হওয়ার খবর পাওয়া গেছে অনেক জায়গায়। বোস্টন ও নিউ ইয়র্ক সিটির বেশিরভাগ অংশে 4 থেকে 8 ইঞ্চি তুষারপাতের আশঙ্কা করা হচ্ছে। ফিলাডেলফিয়ায় 1 থেকে 3 ইঞ্চি এবং উত্তরের শহরতলিগুলোতে 3 থেকে 6 ইঞ্চি তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ইস্টার্ন পেনসিলভেনিয়া, নর্দার্ন নিউ জার্সি, নিউ ইয়র্কের হাডসন ভ্যালি, নর্দার্ন নিউ ইয়র্ক সিটির কিছু অংশ, লং আইল্যান্ড ও সাউথ ইস্টার্ন নিউ ইংল্যান্ডে 6 থেকে 12 ইঞ্চি পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের ফলে সিটির পাবলিক স্কুলগুলো খোলা থাকলেও ইন পার্সন কোনো ক্লাস হবে না, তবে ক্লাস চলবে রিমোটে। সিটির ক্যাথলিক এলিমেন্টারি স্কুলগুলো বন্ধ থাকবে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে জনগণের নিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় বার্তার পাশাপাশি সকল ব্যবস্থা গ্রহণ করেছে সিটি প্রশাসন। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার জন্য নিউ ইয়র্কারদের প্রতি সতর্কবার্তা জানিয়ে সিটি মেয়র এরিক অ্যাডামস। অপরদিকে দুর্যোগ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে নিউ ইয়র্ক গভর্নর ক্যাথি হোকুল। তার অফিস আর সিটি মেয়র অফিস যৌথভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সিটিতে 27টি সল্ট স্প্রেডার্স রাখা হয়েছে। প্রস্তুত রয়েছে 2000-এর বেশি প্লাউ ট্রাক। তবে মঙ্গলবার রিমোট লার্নিং-এ টেকনিক্যাল সমস্যা মুখোমুখি হয়েছে শিক্ষার্থীরা। নিউ ইয়র্ক সিটির স্যানিটেশন ডিপার্টমেন্ট কমিশনার জানিয়েছেন, মঙ্গলবার বিকাল থেকে রাস্তায় সাবধানে চলাচল করতে পরামর্শ দিয়েছেন। iBTV USA নিউজ ডেস্ক।